আজকে যেটা বানাচ্ছি সেটা রুটির সাথে একটা বেস্ট কম্বো বলা যায়, রুটি আর তড়কা। তবে তড়কাটা আজকে বানাচ্ছি চিকেন তড়কা। তো তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিতে হবে। তাতে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে সেটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিতে হবে দই দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলোকে। ভাজা হয়ে গেলে তাতে দুটো সিটি দিয়ে রাখা তড়কাগুলোকে দিয়ে দিতে হবে। ভালো করে এবার কষিয়ে নিতে হবে তড়কা মশলা দিয়ে। তারপরে জলটা শুকিয়ে যাওয়ার পরে ওপর দিয়ে সামান্য মেথি পাতা ছড়িয়ে দিলে রেডি আমাদের চিকেন তড়কা। সবাই বাড়িতে একবার ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।